একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত। মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছ। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত। একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত। মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছ। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত। একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত। মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছ। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত। একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত। মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছ। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত। একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত। মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছ। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত। একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত।
মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছো। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত। একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত। মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছো। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত। একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত। মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছো। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত। একদিন নদীর ধারে এক অদ্ভুত বিড়াল বাস করত। বিড়ালটি ছিল বড়, মোটা, আর তার গায়ে ছিল লাল রঙের উপর কালো ডোরাকাটা দাগ। গ্রামে সবাই তাকে ডাকত ডোরাকাটা মোটা বিড়াল নামে। প্রতিদিন ভোরে যখন কুয়াশা নদীর উপর ভাসত, সে নদীতে ঝাঁপিয়ে পড়ত। অন্য বিড়ালের মতো শুধু ছোট মাছ নয়, সে ধরত বিশাল বড় বড় মাছ। তার শক্তিশালী থাবা দিয়ে পানি চিরে চোখের এক নিমেষে মাছ ধরে ফেলত। মাছ ধরার পর বিড়ালটি সেগুলো ঝুড়িতে ভরে নিয়ে যেত বাজারে। বাজারের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখত, একটা বিড়াল কিভাবে এত বড় মাছ ধরে। বিড়ালটি হাঁটত বড় ভদ্রলোকের মতো, যেন বাজার তারই রাজত্ব। দোকানিরা ডাক দিত, এই যে মোটা বিড়াল, আজ কি বড় মাছ এনেছো। সে গড়গড় শব্দ করে মাথা নাড়ত আর মাছগুলো বিক্রি করত সবার কাছে। গ্রামে কেউ আর ক্ষুধার্ত থাকত না, কারণ ডোরাকাটা মোটা বিড়ালের মাছের জোগানেই বাজার সবসময় ভরপুর থাকত।